আসসালামু আলাইকুম সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আজকে বেশি কথা না বলে আমরা সরাসরি প্রতিবেদন সম্পর্কে আপনাদের সাথে জানাতে চাচ্ছি। সেটা হচ্ছে আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর থানা পুরন্দপুর নামক একটি গ্রামে। তো আমরা এখানে এসে একটি খুব সুন্দর একটা ঘরোয়া আমরা খামার দেখতে পেলাম, যেখানে 10টা গরু এবং বেশ অনেকগুলো ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে ইনি একটা পারিবারিকভাবে একটা সুন্দর একটা খামার গড়ে তুলেছেন। তো খামারের নাম মোহাম্মদ মতিয়ার রহমান। তো আমরা কথা না বাড়িয়ে আমরা একটু জানার চেষ্টা করবো যে আসলে এই মতিয়ার ভাই কীভাবে এই খামারটা উনি পরিচালনা করে থাকেন আর কী ধরনের সুবিধা অসুবিধার সম্মুখীন হন, এটা টোটাল একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সেই মতিয়ার রহমান ভাইয়ের সাথেই সরাসরি কথা বলি। ভাই কেমন আছেন? ঠিক আছে। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। মতিয়ার ভাই, প্রথমে আপনার কাছে আমরা জানতে চেষ্টা করবো যে আসলে এই ব্ল্যাক বেঙ্গল পাশাপাশি এবং যে গরুর খামারটি, তো এটা হলো শুরুটা কেমন ছিল? এই গরুর খামারটা শুরু হয়েছে অনেক আগেতেই। এটা দিয়েই আমরা লাভবান হয়েছি এবং জায়গা জমিও কিনেছি। তারপরে এটা আমরা পোষা ছাড়িনি, এটাই আমাদের একমাত্র ভরসা। শুরু করছিলাম আপনার তা প্রায় 10 বছর আগের থেকে আমরা শুরু করেছি এই গরু পালন, ছাগল পোষা। এই যে ব্ল্যাক বেঙ্গল যে জাতের ছাগলটা আমরা দেখতে পাচ্ছি, তো এই ছাগলটা মানে কয়টা দিয়ে শুরু করছিলাম? এই ছাগল আমরা 2টা দিয়ে শুরু করেছিলাম। 2টা থেকে বাচ্চা হতে হতে আমাদের মনে করেন যে 50টা হয়ে গিয়েছে ছাগল। মানে কয় বছর লাগছিল এই পর্যন্ত আসতে? এই পর্যন্ত আসতে প্রায় বছর 5 লেগে গিয়েছে। বছর 5? জি। স্রেফ 2টা মা ছাগল দিয়ে আপনি শুরু করছেন? জি, 2টা মা ছাগল দিয়ে শুরু করছি। তো এখন আপনার এখানে টোটাল বাচ্চা কতগুলো আছে? এক টোটালে বাচ্চা প্রায় 20টা আছে। 20টা? জি। প্রত্যেকটা ধারে এমনি অ্যাভারেজ কয়টা করে বাচ্চা হয়ে থাকে এগুলো? এভারেজ 2টা বেশিরভাগ হয়, 3টা। এই বছরে যে কটা ছাগলের বাচ্চা আছে প্রত্যেকটারই 3টা করে বাচ্চা হয়েছে। আচ্ছা, প্রত্যেকটারই 3টা করে? জি, প্রত্যেকটা ধারেরই 3টা করে বাচ্চা হয়েছে। এখানে তো আপনার জাত সবগুলো হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাত? ব্ল্যাক বেঙ্গল জাতই সব, অন্য কোনো জাত নাই। আচ্ছা, আপনার এখানে যেহেতু বেশ মা ছাগল কয়টা আছে এখন আপাতত? আপাতত তার 15টা আছে। তো এরা যখন হিটে আসে, তো এদেরকে আপনি মানে পাঠাতে ব্রিডিং করান কীভাবে? এটা ওই আপনার পাটা পোষ একজন সেখানে নিয়ে যাই, নিয়ে যেয়ে আমরা এটাকে বীজ দিয়ে নিয়ে আসি। তাহলে এটা আপনার ওখানে নিয়ে যেয়ে আপনার ব্রিডিং করাতে হয়? জি, ওখানে নিয়ে যেয়ে করাতে হয়। একটা বিষয় জানতে চাই যে আপনার যেহেতু ছোট ছাগল, এখন তো ঠান্ডা অলরেডি চলে আসছে, তো এই ঠান্ডার সময় কি ধরনের সমস্যা আপনি লক্ষ্য করেন? ঠান্ডা জ্বর হালকা পাতলা লাগে, এতে করে চিকিৎসা দিই। ভালো সুন্দর জায়গায় রাখি, পরিবেশের ভিতরে রাখতে হয়, ঘরের ভিতরে রাখতে হয়। শীতের সময় একে একটু ঘরটা ভালো করে ঘিরে রাখতে হয়? শীতের সময় একটু ঘরটা ভালো করে ঘিরে রাখি, যাতে হাওয়া বাতাস না লাগে। ছোট ছোট বাচ্চা ঠান্ডা লাগতে পারে, ওই জন্য সতর্ক হয়ে একটু যত্ন আহ্বান করে রাখতে হয়। আপনাদের এখানে যে পশু হাসপাতাল, এখান থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা পান কিনা? সাহায্য সহযোগিতা আমরা নেই না। আমরা সাহায্য সহযোগিতা আমাকে যদি লাগে, ডাক্তার লাগলে আমরা ডাক্তারকে ফোন দিয়ে এসে চিকিৎসা করে করে। সহযোগিতা নেন না মানে এটা কি মানে সমস্যা কোনো, মানে ওনারা কি এটা করে না নাকি আপনারা এটা পান না? এটা ওনারা করে কিন্তু আমাকে লাগে না, কারণ আমাদের যে ছাগলের খাদ্য খাবার আমরা নিজেরাই তৈরি করি। মাঠে ঘাস বোনা আছে, ঘাস খাওয়াই, মাঠে চড়াই, বুঝেছেন? এভাবেই প্রশিক্ষণ দিয়ে আমরা মানে কোনো ফার্মের খাদ্য খাবার আমাকে লাগে না, যার জন্য তাকে সাথে আমাদের কোনো যোগাযোগ করি না। দরকার বিশেষ করতে হয়, যখন অসুখ পালা হয় ডাক্তারের সাথে ফোন দিলে এসে চিকিৎসা করে দিয়ে যায়। এই জি। পিপিআর ভ্যাকসিনটা বছরে কয়বার করে থাকেন? এটা 2বার, বছরে 2বার। জি, 6 মাস পর পর? 6 মাস পর পর। তাহলে আপনার এখানে এখন বাচ্চা বাদে আপনার খাবারের বড় ছাগল কয়টা আছে? তাহলে মা গাড়ো ছাগল এবং আপনার যে খাসি ছাগল দিয়ে কয়টা আছে? খাসি ছাগল প্রায় 20টা আছে। কিছু বিক্রি করে দিয়েছি এই 10 দিন আগে, প্রায় 15-20টা বিক্রি করে দিয়েছি।
এই যেরকম এই সাইজের ছাগল 12,000, 14,000, 16,000 করে বিক্রি করেছি। এদের পিছনে খাদ্যের ব্যয়টা কেমন? খাদ্যের ব্যয় খুব একটা বেশি না। মাঠ আছে, মাঠে নিয়ে খাওয়াই, গাছের পাতা ভেঙে দিই, খাওয়াই। বাসায় আসলি বিচলি দিয়ে ভাত ভুসি দিয়ে কেটে কেটে ছোট ছোট করে ভাত দিয়ে মেখে খাওয়াই ছাগলের। মাঠে চড়ানোর জন্য আপনাদের খরচটা ততটা হয় না? ততটা হয় না, মাঠে সারাদিন মাঠেই খেয়ে আসে, এর বাসায় কোনো বাড়তি কোনো খাবার লাগে না। এভাবেই আমরা লাভবান। কিছুক্ষণ আগে খুব একটা রেয়ার দৃশ্যই বলা যায় যে এই ধরনের বাচ্চা হওয়ার মুহূর্তটা আসলে তো সবসময় আসলে দেখা সম্ভব না বা চোখে সচরাচর পড়েও না। তো আমরা 3টা বাচ্চা হওয়ার দৃশ্য দেখতে পেলাম, যে চাচিমা করছিল এটা। তো এই এই বাচ্চা, এই যে এখন যে বাচ্চাটা আপনার এই যে 3টা বাচ্চা হলো, এরপরের মানে আপনি এই যে রক্ষণাবেক্ষণ বা পরিচর্যাটা কীভাবে করবেন এটা আমাদেরকে একটু বলেন। এটাকে এখন 3টা বাচ্চা হয়েছে, এ তো মনে করেন ধরে দুধ খাওয়াতে হবে। ধরে দুধ না খাওয়ালেই বাচ্চা তো বাঁচবে না। আর 3টা একসাথে খাতে গেলে তো কেউই খাতে পারবে না। একটা ধরবো, খানিক খাওয়াই নেবো, নিয়ে আবার আরেকটা ধরবো, এভাবেই এর খাওয়াতে হবে কষ্ট করে। যেহেতু 3টা বাচ্চা, তো এখানে দুধের ঘাটতি দেখা যায় কিনা? দুধের ঘাটতি দেখা যায় না, যা দুধ হয় ছাগলের বাচ্চার হয়ে যায়। তারপরে যদি ঘাটতি থাকে সেই ব্যবস্থা করি। মানে সে ব্যবস্থাটা কী করে থাকেন? এই ব্যবস্থা দেখা যাচ্ছে অন্য ছাগলের দুধ ধরে খাওয়াই, কিংবা ফিডারে করে বাচ্চার খাওয়ানো হয়। ওই দুধ দোয়াই নিয়ে হালকা গরম করে ফিডারে পুরে নিয়ে আপনার বাচ্চার মুখে ধরলে খায়। তো আপনার মতে ছাগলের কয়টা বাচ্চা হলে বেশি ভালো হয় বলে আপনি মনে করেন? সবচেয়ে বেশি ভালো 3টা বাচ্চা হলেই ভালো। আমাকে মনে করেন যে একটা বাচ্চা 6 মাস গেলেই মনে করেন ওর দাম 10,000। তা 3টা যদি ছাগলের বাচ্চা হয় 30,000 টাকা একটা ছাগল, 6 মাস, বছরে 30,000 টাকা একটা ছাগলে দিচ্ছে আমাকে। তাহলে 3টা করে বাচ্চা হলে আমাকে সবচেয়ে ভালো হয়। তবে পুষতে ভালো হয় 2টা করে বাচ্চা হলে। 2টা করে হলে মানে কোনো ঝামেলা থাকে? ঝামেলা থাকে না, যে 2টা করে বাচ্চা হলে কোনো ঝামেলা থাকে না। যেহেতু আপনি একজন অভিজ্ঞ খামারি, তো এই শীতকালে ছাগলের স্পেশাল কোনো ধরনের যত্নের ব্যাপার আছে কিনা, এটা যদি আপনার জানা থাকে এটা আমাদেরকে বলেন। শীতকালে এখন মনে করেন এর রোদ উঠে গেলে রোদে রাখতে হবে। তারপরে সন্ধ্যের আগের বাসায় ঘরে তুলতে হবে, ঘরটা যাতে গরম থাকে, গরম রাখতে হবে, লাইট দিয়ে দিতে হবে ঘরের ভিতরে, এভাবে রাখতে হবে। একটু যত্ন তো অবশ্যই করতে হবে, যে জিনিসের কামাই খাতে হবে সেই জিনিস তো যত্ন করতেই হবে। খামারি পর্যায়ে এই ছাগলগুলো পুষছেন, তো এগুলো দুধ খাওয়া ছেড়ে দেয় কয় মাস হলে? এই 4 মাস হলে দুধ খাওয়া ছেড়ে দেয়। দিয়ে মনে করেন 1 মাস পরেতে আস্তে আস্তে ঘাস ধরবে, ঘাস খাবে, আর মার সাথে মাঠে যাবে, খাতে খাতে আস্তে আস্তে দুধ ছেড়ে 3 থেকে 4 মাসের ভিতরে দুধ খাওয়া বন্ধ। আর বিক্রির উপযোগী আপনি বিক্রি করে থাকেন কয় মাস হলে আপনি বিক্রি করেন এই ধরনের বাচ্চা বিক্রির উপযোগী হয়? দুধ ছাড়ানো হয়ে গেলেও বিক্রি করা যায়। ছোট বাচ্চার বিশেষ করে দাম বেশি, যদি একটু গঠন ভালো হয়, চাহিদা থাকে, ছোটোর থেকেই বিক্রি হয়ে যায়। মনে করেন 6 মাস পরেতে যখন তখন বিক্রি করা যায়। যেহেতু আপনার জাতটা তো ব্ল্যাক বেঙ্গল, আপনি তো কখনো আপনি হাইব্রিড ওই যে তোতাপুরি, হরিয়ানা যে জাতগুলো আছে হাইব্রিড, ওই ধরনের বাচ্চার রেট তো আর এই ব্ল্যাক বেঙ্গল জাতে হবে না, যেহেতু জাতটা ছোট জাত। তো সেই জাতের যে দামের যদি কম্পেয়ার করা হয়, তো আপনি এই একটা দেশি বাচ্চা বিক্রির উপযোগী 5 মাস 6 মাসের যে বাচ্চাটা, এটা যদি আপনি বিক্রি করে থাকেন, তো সেটার দাম কেমন হতে পারে? এটা আপনি কত দামে বিক্রি করেন? এটার দাম যদি 6 মাস বয়সে বিক্রি করি সর্বনিম্ন 5,000 টাকা। বাচ্চাগুলো মনে করেন যে 3,000 4,000 টাকা এরকম বিক্রি হয়। মেয়ে বাচ্চাগুলো একটু কম দাম হয় আর কি। তো আপনার এই ব্ল্যাক বেঙ্গলের জাতের এই ছাগলটা নিয়ে আপনার কোনো ভবিষ্যতে কী ধরনের পরিকল্পনা আছে, যে এটাকে আরও অনেক বড় পরিসরে করবেন কিনা এই ধরনের আর কি? যে এটা আমাদের পরিকল্পনা আছে, 50টা ছাগল সবসময় বাসায় রাখার জন্য রাখবো। এটা দিয়ে আমাদের যথেষ্ট একটা বাড়তা ইনকাম। মনে করেন যে 50টা ছাগল পুষলেই প্রত্যেক বছরে মনে করেন যে আমাদের এক চাকরিজীবী, আমাদের এক ভাই আছে চাকরি করে, ওর যা বেতন আমাদের এই ছাগল থেকে সেই বেতন আসে। জি। আর এভারেজ আপনারা যে এখান থেকে যে ধরনের বাচ্চা আপনারা পেয়ে থাকেন বছরে, কি কতগুলো বাচ্চা পেয়ে থাকেন এমনি এভারেজে মনে করেন যদি 15টা মা ছাগলের বাচ্চা হয়, তা 15 দোকানে 30টা বাচ্চা হবে।
30টা ছাগলের বাচ্চা যদি 1000 টাকা করেও পিস বেশি, তাও 30,000 টাকা আসে। তা 5-এর নিচে কোনো ছাগল বিক্রি নাই, যত ছোট বাচ্চাই হোক। 1.5 লক্ষ ছাগল হলে তো মনে করেন যে আরো দাম ছিল, সেটা আমরা পুষি না। এটা আমাদের বাসাতে যা হয়েছে তাই। আপনারা এই যে হাইব্রিড জাতগুলো আছে এগুলো আপনারা রেখে আপনারা কেন ব্ল্যাক বেঙ্গল এই জাতের ছাগলের প্রতি আপনারা আগ্রহ প্রকাশ করে আপনারা এই খামার করলেন, এটা এই সম্পর্কে আমাদেরকে একটু বলেন। এটা হচ্ছে আমাদের এই ছাগলের মনে করেন যে বাচ্চা দেয় বেশি, আর আপনার ওই ছাগলের বাচ্চা কম হয়। এই ছাগলের 3টা করে বাচ্চা হয়, আপনি তো দেখলেন একটা ছাগলের 3টা বাচ্চা হলো। ওই ছাগলের কোনো ছাগলের 1টা বাচ্চা হয়, 2টা বাচ্চা হয়। ওতে করে আমাদের এতে যদি দাম কম হয়, এতে আমরা লাভবান বেশি। যেহেতু এগুলার বাচ্চা বেশি হয় আপনাদের ওই দিকতে পোষায় যায়। জি। তো যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে একটু বলেন আমাদেরকে। তাদেরকেও বলতে চাই যে আমার মতো এরকম ছাগল পশুক, গরু পশুক পুষলে তারাও লাভবান হবে ইনশাল্লাহ। ভাই আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে বেশ 10টা গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই গরু সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানবো, তার আগে আমি একটু আমার দর্শকের সাথে একটু কথা বলি। দর্শক, আমরা ব্ল্যাক বেঙ্গল নিয়ে এতক্ষণ ধরে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো তার পরপরই যেহেতু ওনারা একসাথেই একটা ছোট পরিসরে একটা পারিবারিক একটি গরুর খামার করছেন, তো গরুর খামার সম্পর্কে আপনাদেরকে আরেকটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবে।